হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আজকে ব্লগ নিয়ে আসিনি, আজকে আবার একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আমার কাছে অনেক রকম চ্যালেঞ্জ আসছে, কিন্তু আমি এক এক করে সবারটা দেখাবো। সবাই একটু ধৈর্য ধরে আমার চ্যানেলের সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটাকে দেখতে থাকো, আর আমার চ্যানেলের সঙ্গে অ্যাটাচ থাকো, না হলে কিন্তু আমার ভিডিওগুলো, এক্সাইটিং ভিডিওগুলো মিস করে যাবে। আমি আগে একটা স্নিজিং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, দেখিয়েছি তোমাদের। ওটা দেখিয়েছিলাম একটা জনসনস বার্ডের সাহায্যে। এবার আমি অ্যাকসেপ্ট করেছি, এবার হচ্ছে আমার চ্যালেঞ্জ হচ্ছে আমি এই যে কাগজের রোল দিয়ে, আর এটা হচ্ছে নিম কাঠি দিয়ে আমি চ্যালেঞ্জটা করে দেখাবো, আর সঙ্গে আছে আমার একটা রুমাল। তাহলে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি, আর বেশি কথা না বাড়িয়ে। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এটা একটা ডিফারেন্ট স্টাইলের হ্যাচি হয়েছে। এটা একটা সত্যি অন্যরকম হ্যাচি হলো না? বাবা, চোখ দিয়ে, নাক দিয়ে, সব দিয়ে জল বেরোচ্ছে এবার। এটা দিয়ে ট্রাই করে দেখি, নিম কাঠিটা দিয়ে হয় কিনা। কাগজ দিয়ে তো অনেক হয়েছে। এটা কি হ্যাচি হতে হতেও হচ্ছে না? তাহলে নিম কাঠি দিয়েও হয়েছে, কাগজ দিয়ে তো হয়েছে, নিম কাঠি দিয়েও হয়েছে।
আজকে কটা হাঁচি দিলাম সেটা তোমরা গুনে কমেন্টে লিখবে। এত হ্যাচি কোনদিন দিয়েছে নাকি সন্দেহ। ভিজে গেছে আর এটা দিয়ে হচ্ছে না। ঠিক আছে, আজকে আর মনে হয় হবে না। আজকের মতন আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তারা আমার ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও কটা হাঁচি দিয়েছি। লাস্ট একটা ট্রাই নেবো। ঠিক আছে, আজকে আর হবে না, টাটা।